Hey Siri, wake up. Hey Siri is already turned on. হ্যালো, আজ আমরা চলে এসেছি একটু অন্য ব্যাপারে কথা বলতে। আমরা তো সবসময় ট্রাভেলের ব্যাপারে নিয়ে কথা বলেছি, তো আজকে আমরা একটু টেকনোলজির ব্যাপারে কথা বলতে এসেছি। অবভিয়াসলি ট্রাভেলের সাথে টেকনোলজি তো একসাথেই চলে। আজকালকার দুনিয়াতে টেকনোলজির সাথে ট্রাভেল করা একটু ডিফিকাল্টি, তো ভাবলাম যে একটু অন্য ধরনের টপিক নিয়ে কথা বলা যাক। তো আমাদের অ্যাকচুয়ালি কিছুদিন ধরেই খুব ইচ্ছা ছিল যে একটা স্মার্ট স্পিকার কাম ভয়েস অ্যাসিস্ট্যান্ট এরকম কিছু একটা ডিভাইস কিনবো। তো আমরা ওটা নিয়ে একটু রিসার্চ করছিলাম, অ্যান্ড করতে করতে আমরা আলটিমেটলি এইটা কিনলাম। এটা হচ্ছে অ্যাপল হোমপড মিনি। আপনারা দেখতেই পাচ্ছেন, এটা অরেঞ্জ কালার ডিভাইস। তো আজকে আমার ইচ্ছা হচ্ছে যে এটা আনবক্সিং করা, আপনাদের সাথে শেয়ার করা। তারপর ভেতরে অবভিয়াসলি বক্সের ভেতরে কী কী আছে সেগুলো দেখাবো, অ্যান্ড আর এটা ইউজ করে আমাদের কেমন লাগলো, এগুলো ফিচার্স কী কী, আর কিছু রিয়েলিস্টিক ফিডব্যাক, নট থিওরিটিক্যাল যেগুলো প্রচুর ভিডিওসে পাওয়া যায়, বাট আমাদের মতো ইউজার্স যারা আছে আর কি, যারা বেশিরভাগই এরকমই ইউজার্স থাকে তাদের জন্য ফিডব্যাক দেওয়া। কিছু কিছু অবভিয়াসলি জিনিস থাকে যেগুলো নিয়ে যেগুলো ফিচার্স আমরা ডেইলি ইউজ করি না, তো রাদার আমার ফোকাসে থাকবে যেসব জিনিস আমরা ডেইলি ইউজ করে থাকি সেই ব্যাপারে রিয়েলিস্টিক ফিডব্যাক দেওয়া। তাছাড়া অবভিয়াসলি মার্কেটে এই ধরনের জিনিস আরও ব্র্যান্ডেরও আছে, অ্যান্ড সেগুলো তুলনায় এটা কেমন, আর আমরা কেন এটা এক্স্যাক্টলি কিনলাম, অন্যগুলোর দিকে এগোলাম না কেন, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভালোই লাগবে। এই ডিভাইসটা কেনার পেছনে মেইন কারণ অবভিয়াসলি আমি বলবো অ্যাপেল ইকোসিস্টেম। আমাদের বাড়িতে যা যা ডিভাইস আমরা ইউজ করি সবই অ্যাপেলের প্রোডাক্ট। ম্যাকবুক, আইফোন, আইপ্যাড, এয়ারপোর্ট সবই অ্যাপেলের প্রোডাক্ট। তো আমরা এমন একটা চাইছিলাম যাতে আমরা সবগুলো ডিভাইস ইজিলি ইন্টিগ্রেট করতে পারি এই সব অন্যান্য ডিভাইসের সাথে। সেদিক দিয়ে দেখলে, আর আমি যা যা নেটে রিভিউ করেছি অবভিয়াসলি, সেদিন দেখলে এটার সাথে ইন্টিগ্রেশনটা খুব ইজি, খুব ঝট করে হয়ে যায়, রাদার দ্যান আমরা যদি অন্য কোনো ব্র্যান্ডের ডিভাইস কিনি। বাজেট একটা ফ্যাক্টর ছিল, যদিও আমি বলবো যে এই প্রাইস রেঞ্জ, এটা প্রাইস অবভিয়াস আমার মেনশন করা হয়নি, এটা £99, ইন্ডিয়াতে বোধ হয় 11,000 রুপিসে পাওয়া যায়। এই প্রাইস রেঞ্জে আরও একটু সস্তায় অন্যান্য প্রোডাক্টসও আছে, বাট স্টিল আমরা এটা কিনলাম। সেটার কারণ অবভিয়াসলি যেরকম বললাম অ্যাপেল ইন্টিগ্রেশন, বাট আরও কিছু কারণ আছে। অবভিয়াসলি অ্যাপেল আমরা সবসময় একটু বিশ্বাস করি, কিন্তু সিকিউরিটি ফিচার, কোয়ালিটি অফ দ্য সাউন্ড, আমরা যেহেতু একটা ভয়েস অ্যাসিস্ট্যান্টও চাইছিলাম আর একটা পোর্টেবল ওয়্যারলেস স্পিকারও চাইছিলাম, যাতে আমরা সাউন্ড কোয়ালিটি ভালো পাই, অ্যান্ড একটু মেক অফ দ্য কোয়ালিটিও যাতে ভালো, মেক অফ দ্য ডিভাইসও যাতে ভালো হয়। তো এইসব দিক দিয়ে দেখে আমরা এটা কিনলাম। এটা কালারটা অরেঞ্জ, এটা আরও 4টে কালার আছে, আই থিঙ্ক ব্ল্যাক, হোয়াইট, ইয়েলো, ডার্ক ব্লু। তো আমরা নিয়ারেস্ট স্টোরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট খুব ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছিলাম, কিন্তু অরেঞ্জটা আমাদের খুব পছন্দ হয়েছিল, খুঁজে পাচ্ছিলাম না। বাট রিসেন্টলি আমরা ওয়ার্ডফোর্ডে একটা বন্ধুর বাড়িতে বেড়াতে গিয়ে ওখানে অ্যাপল স্টোর ভিজিট করি, অ্যান্ড লাকিলি আমরা এই অরেঞ্জটা পেয়ে যাই, অ্যান্ড সঙ্গে সঙ্গে উইথাউট থিঙ্কিং ফর দ্য সেকেন্ড আমরা এটা কিনে নিই। তো এটা আমি আনবক্স করবো, আপনাদের সাথে শেয়ার করবো ভেতরে কী আছে। এই প্রোডাক্টটা আমরা এখন খুলতে চলেছি, আনবক্সিং করছি। এই হচ্ছে হোমপড মিনি, অরেঞ্জ কালার, বেশ 360 ডিগ্রি সাউন্ড হবে মনে হচ্ছে। এটা সুন্দর সাউন্ড ইম্প্যাক্ট হবে আশা করি,
যখন শুনবো ভালোই লাগবে। চার্জিং কেবল, আর কি আছে বক্সের মধ্যে, কিছু ম্যানুয়ালস অ্যান্ড অ্যাডাপ্টার, অ্যাপেলের স্ট্যান্ডার্ড 20 ওয়াট অ্যাডাপ্টার মনে হয় এটা। আর কিছু নেই। বক্সের গেট আপটা ডেফিনেটলি খুব ভালো, টিপিক্যাল অ্যাপেল যেরকম হয়ে থাকে, প্যাকেজিং খুব ভালো করে। আর এটার বিল্ড কোয়ালিটিও খুব ভালো, দেখেই বুঝতে পারছি। কালার তো আমাদের খুবই পছন্দের ছিল। ডেফিনেটলি আপনারা যদি কিনতে চান আমি এই কালারটাই রেকমেন্ড করব। এই হোমপড মিনি আনবক্সিংয়ের পর দেখা যাক কেমন এটা পারফরমেন্স। কিছু বেসিক ভয়েস কমান্ডস দিয়ে দেখি কেমন তো করে। Hey Siri, tell me a joke. What sport needs a life jacket, paddle, and ball of yarn? Whitewater crafting. Okay. Hey Siri, tell me another joke. A snowman and a polar bear were out in the snow. The polar bear asked the snowman, "Do you smell that?" The snowman replied, "Unless it smells like carrots, probably not." Hey Siri, how is the weather today? Looks like it will be cloudy today. Daytime temperatures will hover around 8 degrees, with overnight lows around 1. How is the weather in Kolkata? Hey Siri, how is the weather in Kolkata? It's currently clear and 28 degrees in Kolkata, India. Temperatures are heading down from 27 to 23 degrees tonight. Hey Siri, tell me something about London Eye. It's currently raining in 7 degrees near the London Eye. Expect cloudy skies starting at noon. Today's high will be 8, and the low will be 3 degrees. Hey Siri, play me the song The Final Countdown. The Final Countdown by Europe, now playing from Joydeep's YouTube Music. Hey Siri, increase the volume by 2. Hey Siri, decrease the volume by 3. Hey Siri, stop. Hey Siri, play a song from the movie Jawan. Now playing Jawan title track by Anirudh Ravichander from Joydeep's YouTube Music. Hey Siri, stop. Hey Siri, play me a song from the movie Ye Jawani Hai Diwani. Freenito NBXOFBU, K drill type beat. Giovanni Prod. Army now playing from Joydeep's YouTube Music. Hey Siri, stop. তো এখান দিয়ে আমরা যেটা বুঝতে পারলাম যে সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, ভয়েস কমান্ডসগুলো ভালোই নিচ্ছে। যদি কিছু পার্টিকুলারলি ইংলিশ স্পেসিফিক কমান্ডস থাকে তো ওইগুলো ভালোই নিচ্ছে, কিন্তু যদি কিছু আমরা যেরকম হিন্দি গান বা বাংলা গান এগুলো সার্চ করি ভয়েস কমান্ড দিয়ে, তো তখন মাঝে মাঝে আমি দেখেছি অ্যাজ পার দ্য এক্সপিরিয়েন্স কি কখনো কোনো ঠিকঠাক সার্চ করে, কখনো কোনো ভালো করে সার্চ করতে পারে না। বাট ইংলিশ গান খুবই ভালো করে সার্চ করে অ্যান্ড কোয়াইট প্রম্পটলি রিপ্লাইও দিচ্ছে, কোয়াইট ক্লিয়ার ভয়েসটা। অবভিয়াসলি আপনারা দেখতে পেলেন যে সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, ভলিউম আপ ডাউন করতে পারবেন। এখানে ম্যানুয়াল বাটনস আছে প্লাস মাইনাস,
তাছাড়া এরকমভাবে ভয়েস কমান্ড দিয়েও ভলিউম আপ ডাউন করা যায়। তো যথেষ্ট, যদিও আমি এখানে খুব কাছ থেকে কমান্ডটা দিচ্ছি, কিন্তু অনেক দূর থেকে ওরা ট্র্যাক করে। আমরা আমাদের লিভিং রুমে রেখেছি, লিভিং রুমে রেখে যথেষ্ট দূর থেকে কমান্ড দিই অ্যান্ড যথেষ্ট ভালো আনসার পাওয়া যায় আর কি। এই ডিভাইসের সাথে এই একটা পিঙ্ক কালার্ড ইউএসবি-সি কেবলও দেওয়া হয়েছে, সঙ্গে একটা ইউএসবি-সি অ্যাডাপ্টারও দেওয়া হয়েছে। বেশ লম্বা তারটা, মানে খুব একটা ছোটো তার নয়, সো দ্যাটস গুড। অ্যান্ড অবভিয়াসলি এতক্ষণে তো বুঝতেই পারছেন যে এই ডিভাইসটা সবসময় অন রাখতে হবে, সো দ্যাট এরকম নয় যে আমরা প্লাগ অফ করে দেবো অ্যান্ড তারপর স্টিল এই ডিভাইসটা অন ব্যাটারি চলবে, সেরকম ব্যাপার কিছু না। এই ডিভাইসটা সবসময় প্লাগ ইন করে রাখতে হবে। যখন এটা ইউজ করা হচ্ছে না, যখন আপনারা কোনো কমান্ড দিচ্ছে না, এটা কাইন্ড অফ হাইবারনেটিং বা স্লিপ মোডে চলে যাচ্ছে, বাট অবভিয়াসলি যখনই হে সরি কমান্ডটা দেবেন অটোমেটিকলি জেগে উঠবে আর কি, অ্যান্ড দেন অবভিয়াসলি সে কমান্ডে রিপ্লাই করবে। অ্যান্ড সেই রেসপন্স ব্যাপারটা সেটা খুবই ভালো। আমি কখনোই সেটাতে কোনো ডিফিকাল্টি ফেস করিনি, কোনো ল্যাগ ফেস করিনি। যখনই ওই পার্টিকুলার কমান্ড দেওয়া হয়, সঙ্গে সঙ্গে এটা রেসপন্ড করে। দ্যাটস প্রিটি গুড। এটার টেক্সচার অ্যান্ড ফেব্রিকটা নিশ্চয়ই আমি বলবো, উইচ ইজ যেটা সত্যি খুব ভালো, মানে হাতে নিয়ে একটা এস্থেটিক ফিলিং আছে। অবভিয়াসলি এটা খুব টিপিক্যাল অ্যাপেল প্রোডাক্ট অফারিং, মানে যে কোনোই অ্যাপেল প্রোডাক্ট হাতে একটা নিয়ে একটা প্রিমিয়াম ফিলিং থাকে, অ্যান্ড এটাও তার মধ্যে পড়ে। যদিও এটা অ্যাপেল ডিভাইসেস মধ্যে ওয়ান অফ দ্য চিপেস্ট বলবো, কিন্তু স্টিল আই থিঙ্ক সেই ফিলিংটা স্টিল আছে, সেই প্রিমিয়াম ফিলিং, সেই টেক্সচার তো খুবই ভালো আর কি। নিচে একটা ছোট্ট একটা অ্যাপেল লোগোও আছে। আর কিছু নেই ডিভাইসটা পার্টিকুলারলি, এটা জাস্ট একটা ভয়েস অ্যাসিস্ট্যান্ট কাম স্মার্ট স্পিকার। এই ডিভাইসটার একটা বিগার ব্রাদার আছে, যেটা হচ্ছে অ্যাকচুয়াল হোমপড, যেটা একটু বড়। ওটা প্রাইসও অনেক বেশি, ওটা £299 পাওয়া যায়। আমিও ওই ডিভাইসটা অবভিয়াসলি আমি টেস্ট করেছিলাম, বাট অবভিয়াসলি আমাদের যেরকম দরকার, যে জন্য আমরা এই ডিভাইসটা কিনেছি, তার জন্য মনে হয় হোমপড মিনিটাই ভালো। খুবই পোর্টেবল, ছোটোখাটো ডিভাইস, সাউন্ড কোয়ালিটি যথেষ্ট ভালো। আমাদের একটা লিভিং রুমের জন্য আমার মনে হয় একটা সাফিসিয়েন্ট সাউন্ড কোয়ালিটি। যথেষ্ট, যদি বিশাল রুম হয়, যদি খুব সাংঘাতিক ক্রিস্টাল কোয়ালিটি অফ সাউন্ড দরকার পড়ে, তাহলে হয়তো ওই হোমপডটার দিকে যাওয়া যেতে পারে। বাট আদারওয়াইজ ফর জেনারেল পারপাস, একটা টিপিক্যাল হাউস বা টিপিক্যাল রুমে রাখার জন্য মনে হয়, অ্যান্ড অবভিয়াসলি যদি যে পারপাসের জন্য কেনা, যেটা জাস্ট ভয়েস অ্যাসিস্ট্যান্ট অ্যাজ আ স্মার্ট স্পিকার, আই থিঙ্ক তার জন্য এটা সাফিসিয়েন্ট। অবভিয়াসলি এটা আমি অবশ্যই বলবো ওই বড় হোমপডের সাউন্ড কোয়ালিটি অনেক বেটার, বাট এটাও খুব একটা পিছিয়ে না। অ্যাটলিস্ট এই প্রাইস রেঞ্জে আর যা যা ডিভাইস মার্কেটে আছে, তার থেকে এটা সাউন্ড কোয়ালিটি ফার বেটার। সো আপনাদের কারোর যদি এরকম স্মার্ট স্পিকার কেনার ইচ্ছা থাকে, আমার মনে হয় এটা সেদিক দিয়ে খুব ভালো হবে আর কি। মার্কেটে আরও কিছু কিছু ডিভাইস আছে, যেগুলো মেইনলি অ্যালেক্সা বেসড। এটা তো সিরি হচ্ছে ভয়েস অ্যাসিস্ট্যান্ট, যেটা অ্যাপেল অফার করে, বাট অ্যালেক্সা যেটা অ্যান্ড্রয়েডের আছে। অ্যান্ড আমি যতদূর রিসার্চ করেছি বা ইউজ করে দেখেছি, অ্যালেক্সা হয়তো অ্যাজ এ ভয়েস অ্যাসিস্ট্যান্ট হয়তো আরও বেটার, অনেক বেশি কী বলবো, কমান্ড সাপোর্ট করে। অ্যান্ড হয়তো এটাকে 10টা কমান্ড দিলে হয়তো 7টা ঠিকঠাক রিপ্লাই দেবে, হয়তো অ্যালেক্সা 10টার মধ্যে 9টা ঠিকঠাক রিপ্লাই দেবে। সেদিক দিয়ে অ্যালেক্সা অবভিয়াসলি বেটার। বাট আমাদের যে ধরনের নিডস আছে, যে কারণে এটা কিনেছি, আমার মনে হয় যেটা টেস্ট করে দেখেছি, তার জন্য এটা কোয়াইট সাফিসিয়েন্ট। হ্যাঁ, অবভিয়াসলি যদি 3-4 বছর পিছিয়ে যাই, তখন সিরি এখন যে পজিশনে আছে তখন এতটা ভালো ছিল না, তখন অ্যালেক্সা অনেকটাই বেটার। বাট লাস্ট 3-4 বছর আমার মনে হয় সিরি অ্যাজ আ ভয়েস অ্যাসিস্ট্যান্ট অনেকটাই অ্যাডভান্স হয়েছে। অবভিয়াসলি কিছু টাইম লাগবে ওই অ্যালেক্সার লেভেলের সাথে ম্যাচ করার জন্য, বাট
এখন আমি এটা কনফিডেন্টলি বলতে পারবো কিছুদিন ইউজ করার পর সিডি যথেষ্ট ভালো। তো আপনারা কনফিডেন্টলি সিরি ইউজ করতে পারেন আপনাদের অ্যাপেল প্রোডাক্টসে, অ্যান্ড অবভিয়াসলি এই হোমপড মিনি যেটা সিরি বেসড সেটা অবভিয়াসলি আপনারা কিনতে পারেন। ডেফিনেটলি আমি শিওর যে আপনারা অখুশি হবেন না। আজ এতটাই থাক। এই ভিডিওটা জাস্ট ইনিশিয়াল ইমপ্রেশনের জন্য ছিল, যে ইনিশিয়ালি আনবক্সিং করার পর কেমন লাগছে। আরেকটা ভ্লগ নিয়ে ডেফিনেটলি ফিরবো, যেখানে আরও ডিটেলে এক্সপ্লেন করব, আরও কিছু টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেগুলো আমরা রিসেন্টলি এক্সপিরিয়েন্স করেছি। অবভিয়াসলি কিছু কিছু জিনিস আছে যেটা খুব রেডলি অ্যাভেলেবল নয় অন দ্য ইন্টারনেট। তো সেই সব এক্সপিরিয়েন্স আপনাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো নেক্সট ব্লগে। থ্যাংক ইউ।